그것이도 사주여가 협주님이 허리 아마들 흘러 일찍 여기까지 잡아대 쌀을 등어 백화룩대전에 놓고 놓고 먹자 이르까지 믿고 있어가 못해야지 솔직히 좀 성질은 잔치이거든 꺾은 아줌의 꼬비 꺾은 아줌의 꼬비 এই শিশুবার সেদিন ছিল না এই বৃক্ষে ফুলে সবুজ দাঁত সেদিন ছিল না এই চন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বৃক্ষে সেদিন ছিল না তাহলে কেমন ছিল শিশুবারকে দেখতে বৃক্ষে ফুলের বাগানে ঢিকে যায় ঢাকা হৃদয় মাঝখানে জানি সেদিনের সব স্মৃতি মুছে দিতে হয়েছে উজ্জ্বল কালো হাত তাই জানি কবির এই বিমুক্ত অন্তরে আজ কবির বিরুদ্ধে কবি বিকেলের বিরুদ্ধে বিকেল মাঠের বিরুদ্ধে মাঠ উত্তরের বিরুদ্ধে উত্তর মাঠের বিরুদ্ধে মাঠ হে অনাগত শিশু হে আগামী দিনের কবি শিশুপালকে রঙিন তুলনায় দোষ খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে আমি তোমাদের কথা ভেবে লিখে রেখে যাচ্ছি এই শ্রেষ্ঠ বিকেলের গল্প সেদিন এ উদ্যানের রূপ ছিল ভিন্নতর না পার না ফুলের বাগান এসবের কিছুই ছিল না শুধু এখন তো অখণ্ড আকারে যেরকম সেরকম দিগন্ত প্লাবিত শুধু মাঠ ছিল দুর্বলয়ে ঢাকা সবুজে সবুজময় আমাদের স্বাধীনতা প্রিয় প্রাণের সবুজ এসে মিশেছিল এই ধুধু মাঠের সবুজে কপালে কর্তৃত্বের লালে সাধু পেতে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক লাঙল জোয়ার কাঁধে এসেছিল ঝাঁপ বেগু লোক কৃষক হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত করুণ কিরানি নারী বৃদ্ধ ভবঘুরে আর তোমাদের মতো শিশু পাতা খুলে নিরা দল বেঁধে একটি কবিতা পড়া হবে তার জন্য কি ব্যাকুল প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন রঘন পলকে দারুণ ঝলকে কইতে উঠিল জ্বর হৃদয়ে লাগিল তোলা জল সমুদ্রে জাগিল জোয়ার সকল দুয়ার খোলা কে রোধে তাহার বজ্র কণ্ঠবাণী গম সূর্যের বজ্র কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি এবারের সংগ্রাম